হ্যালো ফ্রেন্ডস, লক্ষ্মী কিচেনে সবাইকে ওয়েলকাম জানাই। আজ আমি তোমাদের সঙ্গে কটকটি রেসিপি শেয়ার করব। এগুলো আমরা ছোটবেলায় অনেকে দোকান থেকে কিনে খেয়েছি। দেখো, এইভাবে কিন্তু বাড়িতেও আমরা বানিয়ে ফেলতে পারি খুব সহজেই। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ, দিয়ে দেবো চিনি, এরপর দিয়ে দেবো 1 চিমটি মতো বেকিং সোডা, কালো জিরে, আর দিয়ে দেবো তেল, দিয়ে একটু ভালো করে ময়ন দিয়ে দেবো। ময়ন হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত করে ডো বানিয়ে নেব। বেশি শক্ত বা বেশি নরম করবো না। আমরা কিন্তু ওই কটকটি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারি। অনেক ছোটবেলায় আমরা কিন্তু দোকান থেকে কিনে খেয়েছি। এরপর দেখো, ময়দা দিয়ে একটু ভালো করে ডেবে নিয়েছি। এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। আবারও কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একটু দেবে নেব ভালো করে। এরপর একটা একটা করে আমি লেচি কেটে নেব একটু বড় বড় করে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার পাশে থেকো। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও। দেখো, একটা লেচি কেটে নিয়েছি আমি, সেখান থেকে নিয়ে বেলে নিয়েছি। বেশি মোটাও নয়, বেশি পাতলাও না, বা বেশি বড় করে আমি তৈরি করিনি। দেখো কিভাবে করেছি। এইটা থেকে এবার আমি ছুরি দিয়ে কেটে নেব লম্বা লম্বা করে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে জানাবে কেমন হয়েছে রেসিপি। আবার একটা আমি লেচি এইভাবে গোল করে নিচ্ছি, আর এইভাবে লম্বা লম্বা করে কেটে গোল গোল করে কেটে নেব ছুরি দিয়ে। এবার আমি হাত দিয়ে একটা একটা করে ছাড়িয়ে নেব। এরপর দেখো, আমি কড়াইতে তেল দিয়েছি। এবার কটকটিগুলোকে আমি ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার পর আমি ছান্তা দিয়ে কি করব, গোল গোল করে ঘোরাতে থাকবো। তাতে কি হবে, যেগুলো আঁকা বাঁকা হয়ে গেছে ওগুলো একটা গোল রাউন্ডে চলে আসবে। এরপর দেখো কত সুন্দর একটা কালার হয়ে গেছে। এইভাবে কালার হয়ে গেলে লাল লাল করে ভেজে নেব। দেখো, আমি নামিয়ে নিয়েছি। একইভাবে বাকি কটকটিগুলোকে আমি এইভাবে ভেজে নেব। একটু লাল করেই ভেজে নিতে হবে, তাহলে খেতেও খুবই ভালো লাগবে, খুবই টেস্টি হয় খেতে। এগুলো বানিয়ে 10-15 দিন একটা কৌটোর মধ্যে সংরক্ষণ করে রাখা যায়। দেখো, আমি দেখিয়ে দিচ্ছি কতটা কুড়কুড়ে হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। দেখেই তো বুঝতে পারছো তোমরা। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আজকে এই পর্যন্ত।